হোয়াটসঅ্যাপ পিপল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ। সো আজকে বেড়ানো শেষ, আমার 10 দিন ছুটি ছিল, 10 দিন ছুটি শেষ। সো আজকে আমি যাব আবার কাজের জায়গায় যাব, যেখান থেকে আসছি এখানে যাব। সো এখন ট্রেনের জন্য অপেক্ষা করব, ট্রেন আসলে আপনাদের সাথে আবার দেখা হইতেছে। তো ট্রেন স্টেশনে চলে আসলাম, ট্রেনের টিকিট কেটে ফেলছি। তো এখন এটা স্ক্যান করব। তো এখন স্ক্যান করে আমি এটাকে স্টেশনের ভিতরে ঢুকে যাব। তো স্টেশনটা পুরোই ফাঁকা, কোনো মানুষ নাই। সো ট্রেন এখন মেবি একটা গেছে, তো আমাকে যাইতে হবে ওই পাশে। তো ওই পাশে যাওয়ার জন্য উপর দিয়ে ওভারব্রিজ আছে। সো ওভারব্রিজ ওঠি। তো এইটা হচ্ছে ওভারব্রিজ। তো আমি এই পাশে অলরেডি চলে আসছি। তো এই পাশে এখনও মানুষ নাই, হয়তো 10-15 মিনিট পরে ট্রেন আসবে। তো একটু অপেক্ষা করতে হবে। তো ফাইনালি ট্রেন চলে আসছে, আর কোনো প্যারা নাই, এখন ট্রেনে উঠে গেছি। তো এখন কলারামপুর যাব, কলারামপুর থেকে তারপরে বাস স্টেশনে যাব, বাস স্টেশন থেকে ইপুর জন্য রওনা হব। তো ট্রেন ছেড়ে দেবে এখন। তো আজকের এই ট্রেন ভ্রমণে আপনাদেরকে কিছু সিনেমাটিক ভিউ দেখাই, চলেন লেটস গো এন্ড দ্য সিনেমাটিক ভিউ। কত শত রাতে জেগে তোমায় নিয়ে কত গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার। তুমি কি সত্যি ভালো আছো আমায় ছেড়ে বহু দূরে? মনে পড়ে সেই স্মৃতিগুলো তোমার। তুমি কি হবে আমার আবার নতুন করে লিখব গল্প আবার। তো গাইস, দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম কলারামপুর। কলারামপুর থেকে এখন আমরা যাব টিবিএস বাস স্টেশন। সো টিবিএস বাস স্টেশন যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হইতেছে। সো চলেন লেটস গো টিবিএস বাস স্টেশন। তো ফাইনালি চলে আসলাম মালয়েশিয়ার মধ্যে সবচেয়ে বড় বাস স্টেশন, টিবিএস বাস স্টেশন। তো এটা কলারামপুর অবস্থিত। তো এটাই সবচেয়ে বড় বাস স্টেশন। এই জায়গা থেকে সব জায়গায় পুরো মালয়েশিয়াতে যাইতে পারবেন আপনি এখান থেকে টিকিট কেটে। সো আমি এখান থেকে টিকিট কেটে ফেললাম। তো টিকিট কাটার পরে 1 নাম্বার গেটে আমার বাস আসবে। সো 1 নাম্বার গেটে আসলাম, আসার পরে ওয়েট করতেছি। আমার বাস আইতে আরও 1 ঘন্টা সময় লাগবে। তো একটু অপেক্ষা করতেছি, সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, আমিও টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি। তো মেবি আমার বাস চলে আসছে, তো সিরিয়াল ধরেছি। তো গাইজ ফাইনালি বাসে উঠে গেলাম, আর মাত্র কয়েক মিনিট পরে বাস ছেড়ে দেবে। তো বাসের জার্নি কীরকম হয় মালয়েশিয়াতে আই ডোন্ট নো। তো ফার্স্ট টাইম লাইফে মালয়েশিয়ার বাসে উঠছি। তো সবাই দোয়া করবেন অ্যান্ড সহি সালামত যেয়ে পৌঁছতে পারি। আশা করি কোনো প্রবলেম হবে না। তো আর কিছুক্ষণ পরেই বাস ছেড়ে দেবে ইপুর উদ্দেশ্যে। তো লেটস গো অ্যান্ড দ্য সিনেমাটিক ভিউ। তো গাইজ ফাইনালি চলে আসলাম প্রায় ইপু ডিস্ট্রিক্ট। তো আর ভিডিওটা বড় করব না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে অ্যান্ড যদি ভালো লাগে থাকে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।